বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন। বিসমিল্লাহির তোমার রহমানির তো তুলুম না, হ্যাঁ তোমার সিদ্ধ তুলুম না। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নতুন চ্যানেলে ভিডিওটা প্রথম ভিডিও আইয়ে আসে আর কি এইগুলা দেখেন আমার চেহারা দেখেন না তাহলে মানবেন। এটা হলো এয়ার ফিল্টার বক্স, এয়ার ইনটেক সিস্টেম। এটা দিয়ে বাতাস ঢুকে। এটা হলো ইনটেক ম্যানিফোল্ড। আর এটা হলো আমাদের ইঞ্জিন, এটা হলো মাস্টার সিলিন্ডার। হলো কিট গ্যাস কিট। এটা গ্যাসের একটা সিস্টেম। হলো ব্যাটারি, পাওয়ার স্টার্টিং বক্স। আর এগুলো হলো সেন্সর। আর অতি প্রথম অনেকে একটা নাম জান না, এটা হলো বনাট। সামনের একটা এটা হলো বনাট, এটার নাম অনেকেই জানে না। আর এদিকে একটু ধরেন ভাই, ভিতরে এইটা হইলো ডাইনামা মোটর। আর এইগুলো হইলো পুলি, এইগুলো হইলো পুলি। আর এইটা হইলো ডিস্ট্রিবিউটর। ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটর কয়েল এইগুলা খোলা দেখাইতে পারলে ভালো হইতো। খুলবো নাই, খুলবো টান আস্তে তো খুলে আজকে আমার দিল ভাই, কাজ করতে আজকে সাঁতারি করতেছে দিতে বা আজকে খুলবো না, আর অনেকদিন খোলা হবে ইনশাল্লাহ। এটা হলে ওয়াটার স্পেয়ার ট্যাঙ্কি, ওয়াটার স্পেয়ার ট্যাঙ্কি। হ্যাঁ, আর এটা হলো ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি। হ্যাঁ, ক্লাস সিলিন্ডারটা তো এই জায়গায় বাইরে ক্লাস সিলিন্ডার তো নাই, এটা তো অটো গাড়ি, তার জন্য এটা ক্লাস সিলিন্ডার নেই। এই তো হয়ে গেছে এইগুলা। এটা হইলো রেডিয়েটর। এটা রেডিয়েটর ফ্যান, এটা হলো এসি ফ্যান। আর এই যে এইটা হলো বুস্টার বা সার্ভো। ফিউজ বক্স। এই যে এটা হলো ফিউজ বক্স। এটা আমরা অনেকেই চিনি না ভাই, বিশেষ করে আমি প্রথমে বলতাম যে ফিউজ বক্স তো নেই। এটা হলো ফিউজ বক্স, এটা নিয়ে অনেক সমস্যা। ফিউজ বক্স দেখাইতে পারলে আরো ভালো হইতো, কিন্তু এটা দেখাইতে পারতেছি না। সেলফ স্টার্টটা কোন সাইডে? ওই সাইডে। তুই সকাল বাইতে ঘুমাইছিলি? হ্যাঁ, কতক্ষণ ভিডিও হইতো? 4 মিনিট। আর তো 10 মিনিটের ভিডিও করতে পারলে ভালো হয়। 4 মিনিট যথেষ্ট, আর কি করা আছে? ওই যে হেডলাইট কও, গাড়ি হেডলাইট করবে না। হ্যাঁ, এটা হলো হেডলাইট। এইটা আর কি ডাইনের হেডলাইট, বামের হেডলাইট, ফগ লাইট, ইন্ডিকেটর। হ্যাঁ, ওইছে এখন বন্ধ করেন, কেমন জানি করে আমার।